লঙ্কার ঢোপটি কেউ ভুল করে চয়েস করো না। আচ্ছা বন্ধুরা, তোমাদের কি মনে হয় আমি কোনটা নেবো? আমি তো এইটা নেবো। ওয়াও, এটা তো দেখতে খুব বিউটিফুল, এটা আমার মতো। গাইস, আমি মিমি, আমি কোনো সময় ভুল করি না, তাই আমি ঢোপের মধ্যে আমি কর্নারেরটা বেছে নিলাম। আরে এটা ঠিক আমার চুলের কালারের সেম সেম। বন্ধুরা তোমরাই বলো আমি কোনটা নেবো? আমি তো এই কর্নারেরটা নেবো। আরে আমার তো গ্রিন কালারের পড়েছে, এটা অনেক সুন্দর, চলো একটা চুমো দেওয়া যাক। আই এম পুলিশ অফিসার, আমি কোনো সময় ভুল করি না, চলো দেখি। চলো আমি এটা বেছে নিলাম। আরে না, এটা খালি কেন? হ্যাঁ হ্যাঁ, পুলিশ অফিসার বুদ্ধু, কিছু পাই না। আমাকে বুদ্ধু বলা, চলো তোমাকে গ্রেফতার করা হলো। হে গাইস, আই এম টপার, আর টপার কোনো সময় ভুল করে না, চলো আমি এটা নিলাম। আরে দেখো, আমি গোল্ডেন কালারের বিউটিফুল জেলি পেয়েছি। ঘুরে ফিরে গেমটা যেহেতু আমার কাছে এসেছে, সেহেতু আমাকে ঘ্রাণ শুনে এটা বের করতে হবে। চলো আমি এটা নিলাম। আরে বেঁচে গেছি, এটা অনেক সুন্দর। আমার অনেক ভয় করছে, তাই ভয়ে ভয়ে আমি এটা বেছে নিলাম। ও, এবারও আমি বেঁচে গেছি। আমার পক্ষে এটা করা ইম্পসিবল, যেমনটা লাইক সাবস্ক্রাইব একসঙ্গে করা। তবুও চলো আমি বেছে নিলাম মাঝেরটা। আরে না, শেষমেশ আমাকেই লঙ্কা খেতে হবে।